হ্যালো একটু বন্ধুরা, আসসালামু আলাইকুম। বিডি স্মার্ট শপ থেকে সাব্বির রহমান। আজকে আপনাদের মাঝে ট্রাভেলার 2 এই ড্রোনটা আমরা এখনই ফ্লাই করব। একটু কোথাও যাবে না, পুরাটাই আজকে ফ্লাই করব। ক্যামেরাটা যে দুইটা ক্যামেরা, নিচের ক্যামেরা এবং সামনের ক্যামেরা, দারুণ একটি প্রোডাক্ট বন্ধুরা। আজকে শুধু ফ্লাই দেখাবো এবং পরবর্তীতে আপনি ভিডিও কোয়ালিটি সব কিছু দেখাবো আজকে আপনার ফ্লাই কত দূর উপরে ওঠে। বন্ধুরা চলুন এটা আমরা ফ্লাই করি এবং দেখে আসি ড্রোনটা কত উপরে উঠে। দারুণ অ্যান্ড চমৎকার একটি ড্রোন ট্রাভেলার 2 মাত্র ৬,৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে ট্রাভেলার 2 এই ড্রোনটি। বন্ধুরা নাইস অ্যান্ড বিউটিফুল, এটা এখন আমরা ফ্লাই করব এবং দেখব কেমন ফ্লাই করে। নাইস অ্যান্ড বিউটিফুল একটি ড্রোন মাত্র ৬,৫০০ টাকায় ট্রাভেলার 2। বন্ধুরা ট্রাভেলার 2 মাত্র ৬,৫০০ টাকায় এখনই কল করুন। ২৪ ঘন্টার মধ্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এই প্রোডাক্টটি। আপনার অর্ডার করতে হলে স্ক্রিনের নাম্বারে কল করবেন, পেয়ে যাবেন। বন্ধুরা আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। দেশের বাইরে থেকেও এই প্রোডাক্টটা আমাদের কাছে অর্ডার করতে পারবেন। বন্ধুরা সবচেয়ে লো বাজেটে পেয়ে যাচ্ছেন বিডি স্মার্ট শপ থেকে। তাই বন্ধুরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।